শর্মিষ্ঠা সরকারের কবিতা পথশিশু। বৈশাখেতে নতুন বছর, নতুন হাওয়া চারিদিকে, কান্নাকে শুধু লিখে দিয়েছ পথশিশুটির ভাগ্যেতে। ছোট্ট নয়ন আজ অশ্রুপূর্ণ, অভাবে কাটে দিন, খুলবে কবে ভাগ্য তার, আসবে সেই সুদিন। অন্য শিশুদের আনন্দেতে যখন কাটে ছেলেবেলা, সে তখন সিগন্যালেতে অন্য খোঁজে সারা বেলা। কেউ বেচে বেলুন, কেউ ধূপকাঠি, কেউ ফেলায় হাত অশ্রু ভরা আঁখি। কখনো জোটে টাকা, কখনো তিরস্কার, সমাজ যেন তাদের করেছে অস্বীকার। নেই পড়াশোনা, নেই খেলাধুলা, নেই সেই নিষ্পাপ মন, রূঢ় সমাজের নির্মমতা কেড়েছে তাদের সরল মন। বৈশাখের তপ্ত রৌদ্রে যখন সুপেয় জলের হাহাকার, ধনীদের জল অপচয় তখন আভিজাত্য না অহংকার। তবুও ছোট্ট লোচন রাতে দেখে যে স্বপন, হেসে খেলে আনন্দেতে ছুটে চলে সে নন্দন কানন। যাবে সে একদিন স্কুলেতে, হবে সে বড় বাস্তবেতে, আসবে তখন নতুন বৈশাখ, মুছে যাবে পথ শিশু এই ডাক।